হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল কুকিং উইথ মৌসুমি। আজকে আমি টুটি ফুটি কেকের রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে বন্ধুরা চলো এই রেসিপিটা করতে কী কী লাগছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। টুটি ফুটি কেক বানানোর জন্য প্রথমে আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটা জায়গা বসিয়ে দিয়েছি, জায়গাটা গরম হয়ে গেলে তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতন, সেইটা আমি বসিয়ে দিয়েছি। এইটা হাফ কাপ দিয়েই আমি ক্যারামেলটা রেডি করব। ক্যারামেল একদম রেডি হয়ে গেছে, তা ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা একটু লালচে ভাব আমি এনে নেব। ক্যারামেল রেডি হয়ে যাবার পরে আমি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ক্যারামেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় অনেকক্ষণ, প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে মেশাতে হবে। ক্যারামেল একদম রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মিশিয়ে নেওয়া হয়ে গেছে ক্যারামেলটা। ক্যারামেল রেডি হয়ে গেছে। ক্যারামেলটাকে আমি এবার সরিয়ে রেখে দেবো। তারপরে আমি একটা জায়গার মধ্যে দুখানা ডিম ফাটিয়ে আমি নিয়ে নেব। ডিমটাকে ভালো করে আমি গুলিয়ে নেব। এইভাবে দুটো ডিম একসঙ্গে ভালো করে গুলিয়ে নেব। যেহেতু আমি এখানে দুখানা ডিম দিয়েছি তাই 2 বাটি আমি চিনি গুঁড়ো দেবো। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি 2 বাটি চিনির গুঁড়ো ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। প্রায় 10 মিনিট ধরে আমি ডিমের সঙ্গে চিনি গুঁড়োটা ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে 10 মিনিট ধরে নাড়াচাড়া করে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে 2 বাটি ময়দা দিয়ে দেবো। ময়দাটা আমি চেলে নিয়েছি, সেটা আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে যেহেতু একটু শক্ত শক্ত লাগছে তাই আমি এখানে দুধ ব্যবহার করব। ক্যারামেলটা আমি এখানে দিয়ে দেবো। ক্যারামেলটা যেটুকু আমি তৈরি করেছিলাম পুরোটাই আমি এর সঙ্গে দিয়ে দেবো। ভালো করে তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরেও দেখছি আর একটু দুধের দরকার আছে। তারপরে আমি এখানে হাফ কাপের মতো আমি দুধ অ্যাড করব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি 1 বাটির মতন সাদা তেল আমি দিয়ে দেবো। সেটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে 1 বাটি আমি সাদা তেল ব্যবহার করেছি। এরপরে আমি মোরব্বা দিয়ে দেবো। মোরব্বা দেওয়া হয়ে গেলে আমি টুটি ফুটি এখানে ব্যবহার করব। যেহেতু এটা টুটি ফুটি কেক তাই টুটি ফুটিটা আমি একটু বেশি করেই দিয়েছি। এখানে সব রকমের টুটি ফুটি আমি দিয়ে দেবো। লাল আছে, হলুদ, অরেঞ্জ, আমি 4 রকমের টুটি ফুটি কালার আমি নিয়েছিলাম। টুটি ফুটি পুরোটাই আমি দিয়ে দিয়েছি। কিছুটা টুটি ফুটি আমি রেখে দিয়েছি যেটা আমি পরে ব্যবহার করব। তারপরে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইখানে আমি 1.5 চামচের মতন বেকিং সোডা নিয়েছি আর 2 থেকে 2.5 চামচের মতন আমি বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি 1.5 চামচের মতন আমি ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে পুরোটাই আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে সবার লাস্টে আমি একটা জিনিস দেবো, সেটা হলো গরম মশলা। আমি এখানে 1 চামচের মতন গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। এই গরম মশলা গুঁড়োটা দিলে টেস্টটা একটু ভালো হয়। তারপরে আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে কাগজ দিয়ে ভালো করে এঁটে নিয়ে আমি এই কেকের ব্যাটারটা পুরোটা ঢেলে দেবো। তার ওপর দিয়ে অল্প করে টুটি ফুটি আমি দিয়ে দেবো, দিয়ে আমি চাটুর মধ্যে বসাবো। আমি এই পুরো কেকটা চাটুর মধ্যেই তৈরি করব। চাটু আমি নিয়ে নিয়েছি। চাটুটা গরম হয়ে গেলে আমি বাটিটা বসিয়ে দেবো। তার ওপর দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এইবার ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে সেটা আমি কাগজ দিয়ে এঁটে দেবো। একটা সরু কাগজ দিয়ে ভালো করে আমি এঁটে দেবো। এই কেকটা পুরোটাই একদম লো ফ্লেমে হবে। তারপরে আধ ঘন্টা বাদে আমি ঢাকনাটা খুলে দেখুন অনেকটা ফুলে গেছে কেকটা। এরপরে কিছুটা টুটি ফুটি আমি চারিদিকে ছড়িয়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে এঁটে দিলাম। এই কেকটা হতেই আমার 1 ঘন্টা টাইম লেগেছে। 1 ঘন্টার পর আমি কেকটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, টুটি ফুটি কেক একদম রেডি হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো আমাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।